চলেছি সাত বাঙালি এখানে শিবরাত্রি পুজো উপলক্ষে খেপিমা সাউন্ড আয়না সাউন্ডের 39 রোড শো করছে। সামনে দেখতে পাচ্ছ আয়নার সাউন্ড 39। দেখে নাও, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট ও চ্যানেল সাবস্ক্রাইব করে নেবে নতুন হলে এই ধরনের ভিডিও দেখার জন্য। RAJU remix Shaktichia Jingrashi দেখতে পাচ্ছেন খেপা সাউন্ড পৌঁছাতে রেডি হয়ে গেছে এবং বেরিয়ে আসছে।
রাস্তাতে হেরে